আসসালামু আলাইকুম। কালিয়াকৈর উপজেলা সবিপুর বেস গোলাম মওলা বলছিলাম। এখানে 302 ড্রেসিং টেবিল কাঠের ফিটিং করতে আসছিলাম কাস্টমার পয়েন্ট। এখানে এই নিচের যে পার্টিশন আছে ডাইন সাইড, বাম সাইড আর মাঝখানের পার্ট, এগুলো গ্রুপিং প্লাইয়ের যে গ্রুপ আছে এই গ্রুপ ঠিক নাই, গ্রুপ মিল নাই। এটা হলো নিচের সাইড, এটা হলো নিচের পার্ট, এটা কোনো মিল নাই। এরপর হইলো ওই যে ড্রেসিং টেবিলের যে উপরে টপ আছে, উপরে টপের যে সাথে 3টা পার্টিশন আছে খাড়া, ডাইন সাইড, বাম সাইড, মাঝখানের পার্ট, এই উপরের 3টাও গ্রুপে কোনো মিল নাই, গ্রুপিং কোনো মিল নাই, অনেকটা বাহিরে, 1/2 ইঞ্চি বাহিরে। এগুলো চেঞ্জ করতে হবে, কাস্টমার মানতেছে না, তাও বুঝাইয়া দিচ্ছে, এইগুলা চেঞ্জ করে দিতে হবে। এটা বাম সাইড, মাঝখানের ডাইন সাইড, এই 3টা গ্রুপের সাথে কোনো, এই নিচের টপের গ্রুপের সাথে সাইডের গ্রুপের ফ্লাই গ্রুপের সাথে কোনো মিল নাই, অনেকটা বাহিরে, 1/2 ইঞ্চি বাহিরে। এরপর এটার যে উপরের টপ বসে, টপের উপরে যে 3টা পার্টিশন আছে, ডাইন সাইড, বাম সাইড, মাঝখানেরটা, এটাও কোনো এই নিচের টপের ফ্লাইয়ের গ্রুপের সাথে সাইডের গ্রুপে কোনো মিল নাই। এটা জি, এগুলো চেঞ্জ করে দেবে। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।